আবার বসো বসো বসো। কাঁপছিস কেন? ঠান্ডা চোখে জল দেখো নাকি? হ্যাঁ সোনালিতে বাড়ি ওখানে একটা সাপ আছে, সেই সাপের মাথায় পদ্মফুল লাগানো। তাই তো দেখিলে? হ্যাঁ দেখিলে? মানে একটা সাপ দেখিলে? হ্যাঁ দেখিলে? মানে একটা সাপ সেট দিয়েছে চামের মতো, এই সাপটা সেট দিয়েছে, সেই সাপে এসেই বলছি একদম দেখাই দিয়েছে। কি হুম কেরম ওই দেখাই দে? ওই দেখাই দিল ওই জায়গাটায় সাপ আবার কথা হলে মামি? সাপের দেখাইছে, মানে জল ছিল গ্লাসে, দেখাইছে সেই সাপের মাথায় পদ্মফুল লাগানো। কোন কোন একটা সাপের গায়ে আছে, এই সুতির ফোটা আছে না, একশো দুটো না তিনটে জল না কি এই দাঁতের মধ্যে হাত ঢুকে গেছিল আমার। ও কিচ্ছু হবে না, চাপ দেবে না। আবার ও মাসি মাসি উঠতেছে না মুখের পাশে? আমি দেখতে পাইনি তো। আমি কিসে আগে আর মিষ্টি খাস না? মিষ্টি খেয়ে খেয়ে একদম কুদার ফাটি হয়ে যাচ্ছে। রাজু যেমন সাপ দেখছে, দই শুধু খাচ্ছিস, মাঝখানটা মিষ্টি হলুদ খাচ্ছিস। আর দুই পাশ হচ্ছে নীল আর মাথায় নীল। হ্যাঁ লোম উঠতেছে। মাথায় এরকম চৌকোতো নীল আর মাঝখানে হলুদ আর দুই পাশে নীল। ওই যে মিষ্টি দোকান দেখিল অ্যাপলটি, এই দেখ পোলট্রি একটা সেটা কোন পোলট্রি? সবুরি। তবে লোমগুলো কিন্তু শুধু এই সাদার মধ্যে গোল্ডেন কালার আছে। ও মাথায় টাতে সব জায়গায়। হ্যাঁ এই মনে হয় যখন বিট দিয়েছিল না। কই বিট তো দেয়নি। না না মানে এর যে হয়েছে যে এর বাবা মায়ের এর মধ্যে মনে হয় এরকম গোল্ডেন কালার ছিল। হয় বাবা সাদা ছিল আর মা গোল্ডেন কালার ছিল, দুটো মিক্স। ওই জন্য দুটো মিক্স ঠান্ডা। 3 দিন মিষ্টি দই আর মিষ্টি খেয়ে খেয়ে যার খাসি হচ্ছে। এ কদিন তাহলে মাসে এটা এসছে। যা এবার চলে যা। কত মিনিট হয়েছে? 10 মিনিট। হ্যাঁ বন্ধ কর।